এই ছোলাটা লচ্ছে রে না মসলা বান্ধবীরা দাঁড়িয়ে রয়েছে লজ্জা পাচ্ছ কেন? এরকম লজ্জা তো পায় না কেউ, লজ্জা পাচ্ছ কেন? পা দিয়ে মুখ ডাকছে, হাত দিয়ে মুখ ডাকছে, তো নতুন ট্রেন জলের বোতল দেখাচ্ছিস কেন? আগে কিন্তু খাবি নাকি? জলের বোতল দেখাবে আজকে শুভ মহা অষ্টমী, আর আজকে দেখো আমার চুলগুলো বড় বড় হয়ে গেছে। একদিন তো ছুটি পাইনি, আজকে থেকে আমার ছুটি স্টার্ট হয়েছে, তো চুলগুলো কাটিয়ে আসবো। নাহলে প্রত্যেক দিন সকালবেলা 9:45 সময় বাড়ি থেকে বেরোই, আর বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 9:30-10 বেজে যায়, তো চুল কাটা হয় না। যদি একটুখানিও মানে তাড়াতাড়ি আসতে পারতাম তাহলে হয়তো চুল কাটতে পারতাম ওখানে রাত্রিবেলা। আর রাত্রিবেলা আমি যেন চুল ফুল কাটি না, রাত্রিবেলা মানে চুল ফুল কাটিয়ে পুরো স্নান না করে শুতে পারবো না, তার জন্য রাতে চুল কাটি না। তাই এখন স্বরূপ আসছে, স্বরূপও চুল কাটায়নি, তো আমি আর স্বরূপ যাবো চুল কাটাতে। আর ওই যে স্বরূপ বাইকে করে আসছে হর্ন মারতে মারতে, তো চলো যাওয়া যাক। ও চলে চলে এসছে চ। আর সত্যি কথা বলতে আজকে অনেক সেলুন বন্ধ, আর যে সেলুন বন্ধ নেই সেই সেলুনে প্রচণ্ড ভিড়। মানে 3:30 সময় আমি বাড়ি এসেছি, ভাবতেই পারছো। এসে আর আমি সেলুনে দাঁড়িয়ে কাটি না, আমি সবসময় বাড়িতে আমি ট্রিমার দিয়ে দাঁড়িয়ে কাটি, তো ট্রিমার দিয়ে দাঁড়িয়ে কেটে খেয়ে উঠতে উঠতে প্রায় 4:10-15 মতন বেজে গেছে স্নান ফান করে। তো ওর জন্য আর ব্লক ফ্লক করিনি, একদম টায়ার্ড ছিলাম, মানে খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম। তো 1 ঘন্টার মধ্যে শোয়ার পর উঠেছি, মাঝখানে আমার কারেন্টও চলে গেছিলো, মানে খুব খুব বাজে আমার ভালপোটা চলছে এখন। দেখ মন কাশ বন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশ বন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনীর সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুঃখ গাইলো, বলো বলো দুঃখ গাইলো, বলো বলো দুঃখ গাইলো, দুঃখ গাইলো, দুঃখ গাইলো, বলো বলো দুঃখ গাইলো, দুঃখ গাইলো, দুঃখ গাইলো। তো ভিডিও শেষে যে দুটো মণ্ডপ দেখলে সেটা হলো আমাদের পাড়ার মণ্ডপ, তো সবার শেষের মণ্ডপ দুটো দেখালাম। আর এখন বাজে হলো 11:45, এখন খাবো দাবো। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানা, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সাথে শেয়ার করো, আর যদি চ্যানেল নতুন এসে থাকো সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।
बाय।